আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিন মতো নাই আজও অরিজিনাল স্টোরের পক্ষ থেকে আমি নাহিদ আছি আপনাদের সাথে। আজ কথা বলবো বেশ কিছু পিসি নিয়ে। আমরা দুটি পিসি দিয়েছিলাম i3 4th জেনারেশন আমাদের রাজভাইকে। রাজভাই এসেছে নোয়াখালী। রাজভাই আসসালামু আলাইকুম। রাজভাইয়ের হোম ডিস্ট্রিক্ট কোথায়? নোয়াখালী। ও, রাজভাই তো এসেছে নোয়াখালী। রাজভাই, আপনি পিসিগুলো নিয়ে কী কাজ করবেন? টুকটাক ফিনান্সিয়াল কাজ করব, অফিসের কাজ করব। আপনি আমাদের পেজ কি কন্টিনিউ দেখেন নাকি না হঠাৎ করে চলে আসলেন? পেজটা লাইক করা আছে এবং সাবস্ক্রাইব করা আছে ইউটিউব চ্যানেল, সেটা থেকেই আর কি ইন্সপায়ার হয়ে আপনাদের কাছে আসা। দেখলাম অন্যদের থেকে তুলনামূলক আপনাদের প্রাইসটা অনেক কম, তাই চিন্তা করলাম যাই সরাসরি যাই আপনাদের সাথে কথা বলি, দেখা যাক। আচ্ছা আচ্ছা, তা আসলাম এবং আমি সন্তুষ্ট ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আপনি বেস্ট সাপোর্টটা পান এবং কন্টিনিউ আমাদের সাথে থাকেন এবং নেক্সট টাইমে আসেন অন্য কিছু সন্ধানে, এটাই আমরা চাই। তো ভিউয়ার্স, আমরা যেটা নিয়ে কথা বলবো, Core i3 4th জেনারেশন দুইটা পিসি নিল আমাদের রাজভাই আজকে। 35,000 টাকা বাজেটে কী করে একটা পিসি তৈরি করা যায় সেটা নিয়ে আজ আপনাদের সাথে এই ভিডিওতে কথা বলা। জি, মাদারবোর্ড দিচ্ছে Gigabyte 81 MS, যেটা স্মার্টের প্রোডাক্ট এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি, এবং প্রসেসর দিচ্ছে এটার সাথে Core i3 4th জেনারেশন, যে প্রসেসরটা বাল্ব প্রসেসর, এবং ক্যাচিং দিচ্ছি ATX থার্মাল এক্সপ্রেস ক্যাচিং। এবং ভাইয়ের জন্য দেওয়া হচ্ছে যেটা পাওয়ার সাপ্লাই NJ 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেওয়া হচ্ছে আমাদের এখানে। আর ভাই নিয়েছে একটা UPS যেটা ব্ল্যাকবাক 650 VA। আর কিবোর্ডও যাচ্ছে ভাইয়ের জন্য মাইক্রোপ্যাক, যেটা 1 ইয়ার ওয়ারেন্টি সহ। মাউসও মাইক্রোপ্যাক 1 ইয়ার ওয়ারেন্টি সহ। র্যাম দিয়েছি স্পিড DDR3 2GB 1600 বাস, এবং DDR3 4GB 8GB পর্যন্ত আছে। স্লট দুটো, একটা খালি আছে এবং একটাতে ফিল আপ করা আছে। ভাইয়ের প্রয়োজন অনুযায়ী যেটা আরেকটা বাড়িয়ে নেক্সট টাইমে যদি আপডেট করতে চাই করতে পারে। আর পাওয়ার সাপ্লাই দিচ্ছি NJ 500 ওয়াট, যেটা গেল এই হলো পাওয়ার সাপ্লাইটা। আর হার্ড ডিস্ক দিয়েছি আমরা তোশিবা 1TB হার্ড ডিস্ক, যেটা 2 ইয়ার্স ওয়ারেন্টি সহ এবং জেনুইন প্রোডাক্ট। আর ভিউয়ার্স, আমরা মনিটর দিচ্ছি যেটা HP 22 ইঞ্চি V22V FHD মনিটর দিচ্ছি আমরা V22V FHD। সব মিলে টোটাল প্যাকেজ পার পিসিতে 35,000 টাকা করে পড়তেছে। এটা আমাদের সীমিত সময়ের জন্য বিজয় মাস অফার ছিল আমাদের, তাই ভাই আজকে নতুন করে আসলো। আসার পরে আমরা সেই অফারটাই তাকে আজও আমরা আগের পূর্বের ন্যায় দিলাম। আমাদের এই অরিজিনাল স্টোরটা পরিচিতি না দিলেই নয়, আমাদের টোটাল ঢাকা সিটিতে 12টি ব্রাঞ্চ আছে, যেটা আমাদের মালিক একজন AK আজাদ স্যার, যার মাধ্যমে পরিচালিত হচ্ছে। এবং আমরা আছি আমাদের এই অরিজিনাল স্টোরে শুধুমাত্র অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করা হয়। আর আমরা যে প্রোডাক্টগুলো বিক্রিত সেবা দিয়ে আসতেছি, প্রত্যেকটা প্রোডাক্ট যেমন ওয়ারেন্টি সহ এবং জেনুইন চ্যানেল প্রোডাক্ট যেটা আমরা বলি। আর আমাদের কোনো কাস্টমার নেই, কোনো কমান্ড নেই। ইনশাল্লাহ আমরা যদি আমাদের বিক্রিত সেবায় কেউ কোনো ধরনের প্রবলেম ফেস করে, আমরা ইনস্ট্যান্ট আফটার 3 ডেজ এবং 7 ডেজ ভিতরে আমরা এটি কমপ্লিট করার চেষ্টা করি। আর আমাদের কাছে এই পিসি ছাড়াও যেগুলো আপনারা পাবেন অ্যাভেলেবেল, যে মনে করেন ল্যাপটপ অল জেনারেশন, যেমন ফর এক্সাম্পল i3 7 জেন, 8 জেন, 10 জেন, 11 জেন, i5 10 11 জেন, অল প্রোডাক্ট অ্যাভেলেবেল। সকল ধরনের ল্যাপটপ, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ এবং 2 ইয়ার্স ওয়ারেন্টি সংযুক্ত। তো সেই সাথে আমাদের পাবেন অ্যাক্সেসরিজ, প্রজেক্টর, স্পিকার, রাউটার এবং প্রসেসর i3 10 11 5 অল ইনটেক প্রোডাক্ট। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা এবং অনলাইন অ্যাড্রেস সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা লিঙ্ক করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, অনলাইন ছাড়াও আমাদের ঢাকাতে 12টি ব্রাঞ্চ আছে বর্তমানে। এলিফ্যান্ট রোডে 2টি, উত্তরা 2টি, মতিঝিল 2টি, এবং এটা আমাদের কর্পোরেট ব্রাঞ্চ রয়েছে গুলশান আমাদের হেড অফিস, তার টাওয়ার 2 শপিং সেন্টারে। তো আমাদের এই অ্যাড্রেসগুলোতে আপনারা যে যেখান থেকে আসতে পারেন, ইচ্ছা করলেই আমাদের সব দিকে আমরা আছি। এবং যে কোনো সুবিধার্থে আমাদের অনলাইনের প্ল্যাটফর্ম, অ্যাড্রেস সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলেই ঢুকলেই আপনারা পেয়ে যাবেন। এবং www.originalstorebd.com নামে যে পেজটি পাবেন আমাদের, এবং অরিজিনাল স্টোর BD নামে যদি আপনারা ঢোকেন, সকল লিঙ্ক আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। খোদা হাফেজ।